বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাবিনার রান্নাঘরে আপনাদের শুভেচ্ছা। আজকে কোনো আমি রেসিপি শেয়ার করব না, আজকে আমার বেলকনি গাছগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে বাগান বিলাস গাছে সুন্দর ফুল ফুটেছে, করলা গাছ লাগিয়েছি, করলাও ধরেছে গাছে। এই যে করলা দেখতে পাচ্ছেন। ড্রাগন গাছ লাগিয়েছি, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। করলা গাছ ছড়িয়ে গিয়েছে সুন্দর করে বেলকনিতে। এই যে করলা, আরও করলা ছোট ছোট ধরেছে। এখানে আমি ছোট ছোট বোতলে গাছ লাগিয়েছি। বিকালে বারান্দায় আসলে মনটা সতেজ হয়ে যায় এবং অনেক ভালো লাগে। যে ক্যাকটাস গাছে ফুল এসেছে, এই যে ফুলের গাছ, কারি পাতার গাছ। এই যে করলা গাছে আরও ছোট ছোট ফুল এবং করলা ধরেছে মাশাআল্লাহ। এখানে আমার লেবু গাছে আমি বেশি সার দিয়েছিলাম, পাতাগুলান পড়ে গিয়েছে, আবার নতুন করে পাতা গজাচ্ছে। এখানে আমার এই যে মরিচ গাছ, ফুল গাছ, এখানে পাথরকুচি গাছগুলান, অ্যালোভেরার গাছ, এগুলো মরিচ গাছ, এই যে ক্যাকটাস গাছ। এখানে যে গাছটা দেখতেছেন এগুলো সব ক্যাপসিকামের গাছ, নতুন করে আমি বিচি ফেলিয়ে লাগিয়েছি মাশাআল্লাহ, এগুলো গজাইছে। এখানেও পুদিনা গাছ আমার খুব সুন্দর হয়ে গিয়েছে। এইটা একটা লেবু গাছ, এখনো লেবু ফুল আসেনি। এখানে আমার ছাই পাতার গাছ, এখানে ওয়ালে ঝুলিয়েছি মানি প্লান্টের গাছ। এই যে আমার মেহেদি গাছ, আর একটা বেলকনিতে আমার, এটা রান্নাঘরের সঙ্গে লাগানো বেলকনি। এখানে আমার আমার মেহেদি পাতা মোট কথা কিনতে হয় না, সব আমার গাছ থেকে মাশাআল্লাহ আসে। এইটা ভিউয়ার্স আর একটা বেলকনি। মোট আমার 3টা বেলকনি। এখানে আমি একটু একটু করে গাছ লাগিয়েছি। এই যে এই পাশে এগুলো লাগিয়েছি আমি, পাথরকুচি গাছ অনেক বড় হয়ে গিয়েছে। যে এখানে এইটা আরেকটা মেহেদি গাছ আমার, আরেকটা বারান্দায়। এইটা কি গাছ আমি সঠিক বলতে পারি না, যাই হোক একটা গাছ হবে। এখানে মানি প্লান্টের গাছ, এই গাছটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এখানে আমি আর এটা একটা র্যাক, র্যাকে সুন্দর করে এই যে আমার ক্যাকটাস গাছ, মানি প্লান্টের গাছ, এই যে আমি সুন্দর করে লাগিয়েছি। আমার ড্রয়িং রুমের এই গাছগুলান, আমার কাছে গাছ লাগাতে অনেক ভালো লাগে এবং আমি আমার সন্তানের মতো এদের পরিচর্যা করি। এই যে একটা গাছ, এই যে একটা, এই তো ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।